আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। এই যে আমি দেখাতে আসলাম একটা ফ্যানটা আমার নামটা হলো ফেভার। ফ্যানটা ঘুরতেছে না, এখন অলরেডি অন করা আছে কিন্তু ফ্যানটা ঘুরতেছে না। তো কী কারণে ঘুরতেছে না, কী সমস্যা সেটা আমি আপনাদের দেখাবো এবং কিভাবে ঠিক করতে হয় সেটাও দেখাবো। সে সাথে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, ভিডিও দেখবেন এবং ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। পেজে নতুন হলে পেজ ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে ধন্যবাদ। তো দেখতে থাকুন ভিডিওতে যে কী সমস্যা এবং তার সমাধান কি, আমি সব ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। এটা আমি মিটারে চেক করে নিব যে আসলে আর কি ফিউজটা ঠিক আছে কিনা। আমি এটা মিটারে চেক করলাম, চেক করে দেখলাম যে ফিউজটা নষ্ট হয়ে গেছে। ফিউজ নষ্ট বলতে যে এই একটা ফিউজ, এই যে সাদা, এটাই হলো ফিউজ, এটা নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমি এখন কাটিয়ে ডাইরেক্ট করে দিব আর কি। মালয়েশিয়ার যতগুলো ফ্যান আছে সব ফ্যানের সাথে একটা করে ফিউজ দেওয়া আছে। এই ফ্যান যখন পুরাতন হয়ে যায় তখন এই ফিউজটা আর কি ফিউজটা নষ্ট হয়ে যায়। যখন ফ্যান পুরাতন হয়ে যায় তখন অবশ্যই ফ্যানটা গরম হয়, গরম হলে এই ফিউজটা কাটে যায়। তো আমি এটাকে এখন জয়েন করে ডাইরেক্ট করে দিলাম আর কি। এখন এটাকে ডাইরেক্ট করে দিছি, এটাকে এখন একটু টেপ দিয়ে পেঁচে দিব যাতে অন্য কয়েলের সাথে শর্ট না হয়।
দেওয়ার পরে এখানে একটা বান্ধন ছিল, কেবলটা দিয়ে আবার বাঁধে দেবো। ওকে, এর কয়েলে কাজ শেষ। এখন যদি এটাকে আমি চেক করি মিটারে, তাহলে দেখতে পারবো যে আসলে ঠিক হলো কিনা। এই দেখেন মিটার এখন উঠতেছে। এই দেখেন এই যে সমস্যা, এই যে আমি ধরলাম, ওই দেখেন মিটার এখন উঠতেছে, তার মানে যে এটা ঠিক হয়ে গেছে। এখন এটার সমস্যা হলো কি, যে এখন দেখবো যে বুশের কোনো সমস্যা আছে কিনা। বুশের কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করে ইনশাল্লাহ সেটিং করে দেবো। এদের বুশ একটু সমস্যা হয়ে গেছে, এটা চেঞ্জ করে দিতে হবে এটা আর কি। এই যে এটা নষ্ট হয়ে গেছে, এটা লাগিয়ে দেবো আর কি। এখন আমি ফ্যানটাকে সেটিং করে দিব ইনশাল্লাহ। দেওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো যে চলে কি চলে না। ওকে, এটা সেটিং করলাম। এখন এটাকে আমি চেক করবো আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ফ্যান ঘুরতেছে, এখন ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে ফ্যান। তো এই ছিল, খুব সহজেই আপনারা নিজের ফ্যান নিজেই ঠিক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।